एवरीवन वेलकम बैक टू माय चैनल ऑल इन वन आमी जोयता एंड आज के मैं तुम्हारे जो नहीं चले एसेछि एकटा आई मेकअप आज के मैं तुम्हारे संगे शेयर करब स्टेप बाय स्टेप और तुम्हारा किभाबे ब्लैक स्मोकी आई पोरे फेलते पारबे खूब ताड़ाताड़ी। सो फ्रेंड्स आज के वीडियो जो भाव लगे प्लिज क्यों लाइक करते भूलो ना चैनल के सब्सक्राइब कर नोटिफिकेशन ऑल कर रखो। हमें यह मेकअप ट्यूटोरियल हेयर स्टाइल शाड़ी ट्यूटोरियल और विभिन्न धरण वीडियो अपडेट दिए थी। तो ये देखो फर्स्ट एखे नॉर्मल भाव चले आईब्रो देखते ही पाच कत पतला। सो एबारे आईब्रोटा के ठीक करब से ही कारण फर्स्ट नहीं एक ब्राश और से दिए क्योंकि आईब्रोटा के भलोभ कम कर एखे आईब्रो नहीं अतट डिटेल्स बोलो ना कारण आईब्रो और आईलैनर नहीं डिटेल्स वीडियो अलरेडी हमारे चैने अपलोड रही है तुम्हारा देखते पो हमें डिस्क्रिप्शन बक्स लिंक दिए देव। सो एबार नहीं आईब्रो जेल और नहीं एंगल ब्रश जटार द्वारा आईब्रोटा के फिल आप करब ड्र करब। तो एंगल ब्राशा क्योंकि फार्ष्टे खूब सामान्य परमाणे आईब्रो जेल ने एक बारे बसि दिए दी क्योंकि तुम्हारा बेपारे ठीक ब्लेंड करते पर से कारण फार्ष्टे अल्प ने फार्ष्टे क्योंकि नीचे लाइने ड्र कर सामने दिखे कि अंश ड़े देपर ओपर लाइन का ड्र कर पेचन दिखे तरह आस्ते आस्ते लेंथटा के बाड़ान चेष्टा कर। तो यह आईब्रोटा के ड्र करा गए एरपर हमें आईब्रोटा के कम करब आर वो ब्राशटार द्वारा। एबार देखो फार्ष्टे ओपर दिखे हमें टेने निलाम तारपर किन्तु पेचन दिखे टेने निच्छि आईब्रो जेलटाके एइभाबे आमि आईब्रो जेलटाके सेट करे निलाम। एरपर आमि निये निएछि एकटा सुइस बिउटी कन्सिलार सेटा आमि एबार अप्लाई करे निच्छि आमार आईब्रो ठीक नीचेर लाइनटा जेखान थेके शुरू होयेछिल सेखान थेके एकदम करे निच्छि। एर फले तोमार आईब्रोटा अनेक बेशि न्याचारल लागबे हाइलाइट होबे आर आईब्रोटाके ड्र करार समय जदि तोमरा कोनो रकम भूल करे थाको बा एदिक ओदिक प्रोडक्ट बेरिये थाके ताहले सेक्षेत्रे कन्सिलारेर द्वारा सेटा किन्तु मुछे जाबे। तो एबार देखो आमि एकटा भेजा बिउटी ब्लेंडारेर द्वारा आईब्रो नीचे जो कंसिलर ड्र कर भलोभ डैप डैप मोशने किन्तु बसिए निच्छि। तो এবারে আমি আমার আই মেকআপটা শুরু করব কিন্তু তার আগে আই লিডটাকে প্রপার ভাবে রেডি করা কিন্তু ভীষণ ভাবে দরকার। তো সেই কারণে আমি সেম কনসিলারটা নিয়ে নিয়েছি এবং সেটা আমি আই লিডে অ্যাপ্লাই করলাম। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব বিউটি ব্লেন্ডারের দ্বারা ড্যাপ ড্যাপ করে। আর বিউটি ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই ভিজিয়ে নিয়ে তারপর ভালোভাবে চিপে জলটা ফেলে দিয়ে তারপরে কিন্তু ড্যাপ ড্যাপ করে যে কোনো প্রোডাক্ট সেটা ফাউন্ডেশন হোক বা কনসিলার সেটাকে ড্যাপ ড্যাপ মোশনে ব্লেন্ড করতে হবে। কেউ কিন্তু স্মাচ করবে से जगह प्रोडक्ट उठे जाए प्रॉपर भाव कंसिलर बसबे। तो ये देखो हमारे आईलिडटार मध्य क्योंकि कंसिलर दिए भलोभवे सेट करा गए। एबार कंसिलर सेट करार्जन नहीं मेबेलिन फिट मी कॉम्पैक्ट से एक ब्राशर द्वारा अप्लाई कर। तो এবার দেখো আমার আইলিডটা কিন্তু প্রপার ভাবে রেডি হয়ে গেছে আই মেকআপের জন্য। এবার আমি আই মেকআপ স্টার্ট করছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আইশ্যাডো প্যালেট এবং সেখান থেকে একটা ব্রাউন কালার নিয়ে নিয়েছি এবং সেটা নিয়ে নিয়েছি একটা ফ্লপি অ্যাঙ্গেল ব্রাশে সেটা আমি এবার ইনার কর্নার টু আউটার কর্নার ভালোভাবে কিন্তু ব্রাউন কালারটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ফার্স্টে খুব হালকা ভাবে আমি ব্রাউন কালারটা অ্যাপ্লাই করছি এরপর আমি কালারটাকে আরো ডার্ক করব আস্তে আস্তে আমি প্রোডাক্টটাকে বাড়াব। সো ফার্স্টে অল্প প্রোডাক্ট নিয়ে নেবে ব্রাশে এবং সেটা ইনার কর্নার টু আউটার কর্নার কিন্তু ব্লেন্ড করতে থাকবে। তোমরা যত ভালো ব্লেন্ড করবে তত ভালো কিন্তু আই মেকআপটা ফুটবে আদারওয়াইজ কিন্তু মনে হবে যে একগাদা প্রোডাক্ট কিছু জায়গায় জমে রয়েছে সো সেটা ভালো লাগবে না। সো এবার আমি আরো একটু কালার নিলাম ব্রাউন কালারটা এবং যেই ব্রাউন কালারটা নিলাম সেটা একটু ডার্কার শেড এবং সেটা দিয়ে আমি ভালোভাবে আবার আউটার কর্নার টু ইনার কর্নার কিন্তু আমি অ্যাপ্লাই করছি ক্রিজটাকে ড্র করছি। এরপর কিন্তু আমি আইলিডের মেকআপটা স্টার্ট করব। এখানে আমি ক্রিজটা দেখো ভালোভাবে ড্র করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি আরেকটা ফ্লপি ব্রাশে একটা ব্ল্যাক কালার সেটা এবার আমি আমার আইলিডে অ্যাপ্লাই করছি। ফার্স্টে এটাও সেম ভাবে ফার্স্টে কিন্তু অল্প প্রোডাক্ট নেবে আর যখনই ব্ল্যাক স্মোকি আই করবে তখন কিন্তু অবশ্যই কম প্রোডাক্ট মানে ব্ল্যাক কালারটা অবশ্যই কম করে নিয়ে শুরু করবে আদারওয়াইজ কিন্তু কোনো জায়গায় যদি বেশি পরিমাণে পড়ে যায় তখন কিন্তু সেটা ব্লেন্ড করতে পারবে না এবং সেটা দেখতেও কিন্তু ভালো দেখাবে না। তো দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প করে কালারটা নিচ্ছি এবং ব্ল্যাক কালারটা কিন্তু আমি আমার আইলিডে অ্যাপ্লাই করছি। ভালোভাবে ব্ল্যাক কালারটা আমি আইলিডে অ্যাপ্লাই করে নেব।
ব্রাশ দিয়ে কিন্তু আমার ব্ল্যাক কালারটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। তো এবার আমার মনে হলো আইলিডে একটুখানি আরও ডার্ক করা যাক আইলিডটা, তো সেই কারণে আমি কিছুটা প্রোডাক্ট আঙুলে নিয়ে নিয়েছি এবং আমি আমার আইলিডটাকে কিন্তু আরও বেশি বোল্ড একটা লুক দিচ্ছি, আরও বেশি ডার্ক করছি। তো আবারও আমি ব্রাশে কিছুটা ব্রাউন কালারের আই শ্যাডোটা নিয়ে নিয়েছি এবং আইলিড এবং ক্রিজের মধ্যে যে লাইনটা রয়েছে সেটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে আরও বেশি ন্যাচারাল লাগে আই মেকআপটাকে। আর তোমরা যে ধরনেরই আই মেকআপ করো না কেন, ভালোভাবে ব্লেন্ড করবে, ভালোভাবে ব্লেন্ড না হলে কিন্তু জিনিসটা তো ফুটবে না। তো এরপর দেখো নিয়ে নিচ্ছি একটা ফ্ল্যাট ব্রাশ, সেটা দিয়ে এবার আমি আমার লোয়ার ল্যাশটাকে ড্র করছি। লোয়ার ল্যাশটায় কিছুটা আই শ্যাডো নিয়ে নিচ্ছি। তো ফার্স্টে যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে ব্রাউন কালার, সেটা দিয়ে এবার আমি আমার লোয়ার লাইনে কিন্তু অ্যাপ্লাই করছি। এখানে দেখো আমি কিন্তু কর্নার সাইডটা, আউটার কর্নারটা কিন্তু আমি ব্রাউন কালারটা বেশি পরিমাণে দিচ্ছি, কারণ ইনার কর্নারে কিন্তু আমি ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করব, যাতে ওপরের আই শ্যাডো এবং নিচের আই শ্যাডোটা একদম পারফেক্ট লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ব্রাউন কালারটা কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি সেম ফ্ল্যাট ব্রাশে ব্ল্যাক কালারটা এবং ব্ল্যাক কালারটা কিন্তু আমি আমার ইনার কর্নার টু আউটার কর্নার কিন্তু ব্লেন্ড করছি। আর ম্যাক্সিমাম ব্ল্যাক কালারটা কিন্তু আমি বেশিরভাগটা ইনার কর্নারে অ্যাপ্লাই করব, তার ফলে ওপরের দুটো কালার এবং নিচের দুটো কালার যাতে সেম দেখায়, সেই কারণে আরও বেশি ন্যাচারাল দেখাবে। তো এখানে কিন্তু আমার ব্ল্যাক আই শ্যাডোটাও কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা গ্লিটার আই শ্যাডো, সিলভার কালারের একটা গ্লিটার, সেটা এবার আমি আমার আইলিডে অ্যাপ্লাই করছি, তার ফলে তোমার আইলিডটা আরও বেশি গ্লো করবে। আমি কিন্তু আঙুলের সাহায্যেই এই সিলভার কালারটা অ্যাপ্লাই করছি এই গ্লিটার আই শ্যাডোটা এবং আঙুলের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে দিচ্ছি। এর ফলে তোমার যে আই মেকআপটা হবে সেটার আরও বোল্ড লুক ক্রিয়েট করবে। আর একটা ব্রাশ দিয়ে আমার চোখের ইনার কর্নার এবং যে ব্রাউ বোনটা রয়েছে সেখানে আমি কিছুটা হাইলাইটার অ্যাপ্লাই করছি। যেহেতু ফেস্টিভ মেকআপ, সামনেই দুর্গাপুজো, তো অবশ্যই যদি এরকম গ্লো করে যে কোনো মেকআপ সেটা দেখতে আরও বেশি সুন্দর দেখায়। এরপর আমি নিয়ে নিয়েছি লাইনার, এটা ল্যাকমির লাইনার, ল্যাকমি যে লিকুইড লাইনারটা আছে সেটা। এবার আমি পারফেক্টভাবে একটা লাইনার ড্র করবো, উইংস লাইনার করবো আজকে। আর তোমরা যদি পারফেক্টভাবে কীভাবে তোমরা উইংস লাইনার ড্র করবে সেটা জানতে চাও, তাহলে কিন্তু এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিংবা আমার চ্যানেলে গিয়েও বাকি ভিডিওগুলো কিন্তু সাথে দেখে আসতে পারো। আর এই ধরনের মেকআপ টিউটোরিয়াল, শাড়ি টিউটোরিয়াল, হেয়ার স্টাইলের ভিডিওর আপডেট পেতে হলে পুজো স্পেশাল অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখো, তার ফলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু এক চান্সে কিন্তু পারফেক্টভাবে কিন্তু উইংস লাইনারটা ড্র করে ফেললাম। তোমরাও যদি এইরকম পারফেক্টভাবে ড্র করতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। সো এবার আমি অ্যাপ্লাই করছি কাজল, এটা লরিয়াল প্যারিসের কাজল, এটা খুব বোল্ড একটা লুক দেয়, পার্সোনালি আমার খুব পছন্দ, তোমরাও এটাকে নিতে পারো। তো এবার আমি কাজলটাকে অ্যাপ্লাই করছি, কাজলটাও কিন্তু আজকে বেশ আমি একটু মোটা করে অ্যাপ্লাই করব। এখানে তো আমার মোটা করে কাজলটা পরা হয়ে গেছে, এবার কাজলটাকে আরও বেশি ন্যাচারাল একটা লুক দিতে আমি একটা ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিয়েছি এবং আমি কাজলটাকে ভালোভাবে স্মাচ করে নিচ্ছি, তার ফলে এটা আরও বেশি ন্যাচারাল দেখাবে আর চোখটাকেও আরও বেশি বড় করে। তো তোমরা কিন্তু এ ধরনের মেকআপ করতে গেলে বা কাজল করে কিন্তু সেটাকে একটু স্মাচ করে দিতে পারো, তার ফলে তোমার চোখটাকে কিন্তু আরও বেশি বড় দেখায়। দেখতেই পাচ্ছ ব্রাশে থাকা কিছুটা প্রোডাক্ট দিয়েই কিন্তু আমি আমার যে ইনার কর্নারটা আছে সেটাকে ড্র করে নিচ্ছি। ইনার কর্নারে কিন্তু কেউ বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে ধপ করে দিতে যাবে না, তাহলে কিন্তু ইনার কর্নারটা পুরো ভিজে যাবে, তার ফলে তোমার আই মেকআপটাই নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো পারফেক্টভাবে আমার কাজল এবং লাইনার দেওয়া কিন্তু কমপ্লিট। এবার আমি ইউজ করবো আইল্যাশ, আমি আইল্যাশটা নিয়ে নিয়েছি। আর তার আগে আমি এখানে
আমি আমার আইল্যাশে কিছুটা মাসকারাও অ্যাপ্লাই করে নিয়েছি। এবার দেখো আমি আমার আইল্যাশ যেটা ফার্স্ট ল্যাশ ছিল সেটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যে কোনো আই মেকআপে কিন্তু অবশ্যই তোমরা যদি একটা বোল্ড পার্টি লুক চাও, ফেস্টিভ পার্টি লুক, অবশ্যই কিন্তু আইল্যাশটাকে ইউজ করবে। তোমার এই একটা আইল্যাশ পুরো কিন্তু তোমার আই মেকআপটাকে পুরো চেঞ্জ করে দেবে, ভীষণই সুন্দর দেখায়। তো তোমরা যারা তোমাদের কাছে যাদের আছে এই ধরনের ল্যাশ, তাহলে তোমরা সেটা অ্যাপ্লাই করো, ভীষণই ভালো দেখাবে। আর যাদের কাছে নেই তারা একটা ভালো মাসকারা দাও, তাহলে কিন্তু বেশ দেখাবে। তো আজকের ভিডিও তো এইটুকুই, ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে লাইক করো। থ্যাংক ইউ সো মাচ।